সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটি মজার বিষয় শেয়ার করি। সেটা হলো আমাদের খামারে এবার হিট দেওয়ার জন্য যে লাল লাইট আমরা ব্যবহার করি, প্রায় 16টার মতো লাল লাইট কেটে গেছিলো। তো এতে করে যে আমাদের কারেন্ট বিল আসছে, সর্বোচ্চ আমাদের মিটারের কারেন্ট বিল 3965 টাকার মতো। তো এত টাকা কারেন্ট বিল আমাদের পুরো যে মিটার লাইফেও আসেনি আর কি। এতদিন ধরে আমরা যে খামার পরিচালনা করি, সর্বোচ্চ 1200-2000 টাকার মতো কারেন্ট বিল আসে। এবার সর্বোচ্চ কারেন্ট বিল প্রায় 4000 টাকার মতো চলে আসছে। তো আমাদের লাভের 30%ই কারেন্ট বিলে চলে গেছে আর